নমস্কার বন্ধুরা, এই দেখো সুজির ফুল পিঠার রেসিপি, মানে পিঠা ইন দি সেন্স রসবড়া নিয়ে এসেছি। সুজিটাকে আগে শিরা বানিয়ে নিলাম, তারপর সুজিটাকে ঘিতে ভেজে দুধ দিয়ে একটা মণ্ড তৈরি করে নিয়েছি। সেই মণ্ডটাকে মানে এমন সুন্দর করে মণ্ড তৈরি করব যাতে আটার যে আমরা মণ্ড করি ঠিক সেই ধরনের মণ্ড তৈরি করে নিয়ে সেই মণ্ড থেকে লেচি কেটে কেটে যে যে মানে যে কোনো শেপে যার যে ইচ্ছা অনুযায়ী শেপ করে সেটাকে সাদা তেল আর ঘি মিক্সড করে ভেজে রসে দিয়েছি। আর এলাচ দিয়েছি, সুজিতেও এলাচ দিয়েছি দুধ দেওয়ার পর, আর শিরাতেও এলাচ দিয়েছি। শিরা জলটা যখন ফুটে ওঠে তখন এলাচের দানাগুলো দিয়েছি, আর চিনি দিয়েছি। আর সুজি আর চিনির যে পরিমাণ সেটা তো সকলেরই জানা আছে যারা টুকটাক রান্না করে। আর যারা নতুন রাঁধুনি তাদের বলবো, যা সুজি নিয়েছি সেই সমপরিমাণ চিনি দিয়ে জল চিনির রসটা যেটা করছি সেটা যে পরিমাণ জল নিয়েছি সমপরিমাণ চিনি নিয়ে রসটা করে সেই রসটা কোনো পাত্রে রেখে দেখব যে গড়িয়ে যাচ্ছে কিনা। গড়িয়ে গেলে বুঝবো যে আমার হয়নি, আর একটু ঘন হবে, আর থমকে দাঁড়ালে সেটা পারফেক্ট রসটা তৈরি হয়ে গেল। এইবার আমি একটা লম্বা শেপে করেছি আর একটা ফুলের মতো করে এই ছিল আমার সুজির রসবড়া। তোমাদের কেমন লাগলো বন্ধুরা, প্লিজ